নমস্কার বন্ধুরা, আজকে আমি আলোচনা করব কাশের সিরাপ কফডেক্স মিন্ট সম্পর্কে। এটা হচ্ছে সিরাপ কফডেক্স মিন্ট, যেটা মৌরেল কোম্পানি তৈরি করে থাকে। আপনার যদি কাশি থাকে এটা ব্যবহার করতে পারেন, স্পেশালি শুকনা কাশি। আর যদি বাচ্চারা কাশি থাকে 5 বছরের উপরে, তাহলে আপনারা বাচ্চাদের জন্য এটা দিতে পারেন। এটা খুবই ভালো একটা ওষুধ। এটা 100 ml হয়ে থাকে। যে কোনো রকম কাশির হাত থেকে নিরাপদ পাওয়ার জন্য এই কফডেক্স মিন্ট সিরাপ খুবই কার্যকরী। ঠিক আছে, ধন্যবাদ।